আমি তো হেরে যাইনি, শুধু সময়ের কাছে, পরিস্থিতির কাছে আর কিছু অচেনা বদলে যাওয়া মানুষের কাছে নিঃশব্দে নিজেকে সরিয়ে নিয়েছি। কারণ যে মানুষটাকে একসময় নিজের পৃথিবী ভাবতাম, যার হাসিতে নিজের সুখ খুঁজে নিতাম, যার কণ্ঠ শুনলে মনে হতো সব দুঃখ শেষ হয়ে গেছে, আজ সেই মানুষটাই আমার বিপক্ষে কথা বলে। অদ্ভুত না? একসময় যে মানুষটা বলতো আমি সবসময় তোমার পাশে আছি, আজ সেই সবার সামনে আমাকে ভুল প্রমাণ করতে ব্যস্ত। আমি চুপ হয়ে গেছি, কারণ কিছু সম্পর্কের উত্তর শব্দে দেওয়া যায় না, কিছু কষ্ট শুধু নীরবতা বোঝে। একসময় রাত জেগে যার জন্য অপেক্ষা করতাম, আজ তার একটা অবহেলাই পুরো রাতটাকে নিঃস্ব করে দেয়। আজ তার ঠান্ডা আচরণ বুঝিয়ে দেয় মানুষ বদলাতে খুব বেশি সময় লাগে না। আমি তো লড়াই করতে জানতাম, ভালোবাসার জন্য হাজারবার ভেঙে গিয়েও আবার দাঁড়াতে জানতাম, কিন্তু কিভাবে লড়ব বলো, যখন নিজের মানুষটাই বিপরীতে দাঁড়িয়ে যায়? সবচেয়ে বেশি কষ্ট তখনই হয় যখন অপরিচিত কেউ কষ্ট দেয় না, বরং সেই মানুষটাই আঘাত দেয় যাকে নিজের হৃদয়ের সবচেয়ে নিরাপদ জায়গাটা দিয়েছিলাম। আমি চাইলে অনেক কিছু বলতে পারতাম, হিসেব মেলাতে পারতাম, অভিযোগে ভরিয়ে দিতে পারতাম পুরো আকাশটা, কিন্তু ভালোবাসা কখনো প্রতিশোধ শেখায় না। ভালোবাসা শুধু নিঃশব্দে কাঁদতে শেখায়। তাই আমি সরে গেছি, কারণ জোর করে কারো জীবনে থাকা যায় না। যে মানুষটা তোমার অনুভূতির মূল্য বোঝে না, তার কাছে নিজেকে বারবার প্রমাণ করারও কোনো মানে হয় না। আজ আমি দূরে, অনেকটাই দূরে, কিন্তু বিশ্বাস করো, এটা হার নয়, এটা শুধু নিজেকে বাঁচিয়ে রাখার একটা চেষ্টা। কারণ প্রতিদিন অবহেলা সহ্য করতে করতে একটা মানুষ ভিতর থেকে ধীরে ধীরে মরে যায়। আমি সেই মৃত্যু চাইনি, তাই নিজেকে সরিয়ে নিয়েছি। হয়তো একদিন তুমি বুঝবে, যে মানুষটা চুপচাপ সরে গিয়েছিল সে দুর্বল ছিল না, সে শুধু ভীষণ ক্লান্ত ছিল। ভালোবাসতে বাসতে, নিজেকে বোঝাতে বোঝাতে, আর নিজের প্রিয় মানুষটার কাছেই প্রতিদিন একটু একটু করে হেরে যেতে যেতে। তবুও বলবো, আমি হারিনি, কারণ সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না, শুধু নীরবে দূরে সরে যায়, কাউকে দোষ না দিয়েই।